ওয়েলকাম টু ইলেকট্রিক শর্ট। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই ভিডিওটি ডিজিটাল মাল্টিমিটারের উপর। তার ডিজিটাল মাল্টিমিটারে ব্যাটারি পাওয়ার কমে গেছে, কীভাবে নতুন ব্যাটারি পরিবর্তন করতে হয় তা দেখানো হচ্ছে। শেষ পর্যন্ত দেখতে বন্ধুরা, ভিডিওটি কেমন হলো জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।